আজ আমরা একটা কি পাখির বাচ্চা ধরলাম। তো আসলে বন্ধুরা আমাদের এখানে কিছুক্ষণ আগে বিশাল বৃষ্টি হয়ে গেছে। আমি রাস্তার দিকে বার হয়ে একটু ঘুরতে এসেছিলাম। এখন দেখি এই পাখির বাচ্চাগুলো আমাদের দেখে নেটের গায়ে চুপ করে বসেছিল। তুমি একটা বাচ্চা দেখে আমি হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে হাইবুল্লা বলে আরেকটা বাচ্চা দিকে আছে। একটা বাচ্চা দেখে এই ঘাস ছিল, এই ঘাসের ভিতরে এসে চুপ করে বসেছিল। এই বাচ্চাগুলো দেখুন কত কালো কালো এবং পাগুলো কত লম্বা লম্বা। আমাদের এখানে এই পাখিগুলো ডাক পাখি বলে ডাকে, আপনাদের ওখানে কি বলে সেটা কমেন্ট করে জানান। অনেক খোঁজাখুঁজি করার পরে এদের মাদেরকে আমি দেখতে পাইনি, তাই আমি ভাবলাম এদেরকে বাড়িতে নিয়ে রেখে দেই একদিন। যে মুরগির খাঁচা ছিল ওই খাঁচার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। এরা দেখুন চুপচাপ খাঁচার ভিতরে বসেছিল। আপনারা কমেন্ট করে বলুন এই বাচ্চাগুলোকে ছেড়ে দেবো না রেখে দেবো। মুরগিরাও এদের কোনো কিছু বলছিল না।